সাথে সাথে পানি গরম, মানে এই শীতে কিন্তু দেখেন জাস্ট কলটা ভাইয়া ছাড়বেন, ভাই আবার অফ করেন, একটু আমরা দেখাই দিই। এই যে কল অফ করবেন আর সাথে সাথে কিন্তু কল অন করবেন, মানে একবারে কলের জায়গায় এটা ফিটিং করবেন, সাথে সাথে গরম পানি। আমরা একটু গরম পানি নিই ভাই, একটু দেখাই দেখেন সঙ্গে সঙ্গে ভাই আপনি চা করতে পারবেন। এই আজকে চা করে দেখা দিব। আচ্ছা তাইগুলো চা খাবেন, আজকে চা করে আপনাদের দেখা দিব, খায়া দেখা দিব। আচ্ছা ওকে, সঙ্গে সঙ্গে আপনি চা করতে পারবেন। আপনি আচ্ছা যারা সকালবেলা ঘুম থেকে উঠলেন, আপনি চা করতে, আপনি শীতে কাপাকাপি দিন শেষ, শীতে কাপাকাপি দিন শেষ, আর চুলা পা যেতে হবে না, আপনি সঙ্গে সঙ্গে চা করতে পারবেন। এই দেখেন, এটা দেখেন গরম যে হচ্ছে, এই যে প্রমাণ কি, এই যে দেখেন কি সাথে সাথে গরম পানি, এই যে ধোয়া বের হচ্ছে। যারা আসলে চাচ্ছিলেন, আমরা আবারও বলছি, কল জাস্ট কলের সাথে এটা সেটআপ করে দিলে হবে, কল ছাড়বেন সাথে সাথে গরম পানি বের হবে। এই যে দেখেন চা হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু চা হয়ে গেছে, আপনি সঙ্গে সঙ্গে চা করে খেতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কলের সাথে লাগায় দিতে পারবেন। আপনার বাসার যে কলটা থাকবে, কলের সাথে এরকম একটা মাথা দেওয়া থাকবে, আপনারা জাস্ট নিবেন, লাগা দিবেন, কলের জায়গায় এটা সেটআপ করবেন, সাথে সাথে গরম পানি একবারে রিস্ক ফ্রি। ভাই আরেকটা একটু নেন তো, একটা খালি আমি দেখা দেই যে আপনি এটা হলো এই যে কলটা লাগানো একবার ইজি, আপনি নিজেরটা নিজেই করতে কিভাবে লাগাতে পারবো। আপনি এই যে লাগানোর সিস্টেমটা হলো, আপনি এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখা দিই, আপনি কলটা আগে মাথা থাকবে, ওকে একটা মাথা এখানে লাগাবেন। আচ্ছা আপনি নিজেরটা নিজেই করতে পারবেন, এই মাথাটা। আচ্ছা ওকে, এই মাথাটা আমরা একটু দেখাই দিই। আচ্ছা এই মাথাটা হচ্ছে এখানে লাগাবো, এদিকে একটু সামনে আনেন, ওকে এটা এখানে লাগাবেন। আচ্ছা লাগায় এই কলের মাথা একটা এখানে লাগাবেন। আচ্ছা এটা দিব, এটা এখানে লাগায়, আর হচ্ছে এই মাথাটা হচ্ছে কলের মাথার ভিতরে দিব। এটা কলের মাথার সাথে এই যে এই একটা মাথা আছে, আচ্ছা এই ট্যাপের মাথার সাথে এটা লাগায় দিবেন। এটা এখন লাগাই দিব, ট্যাপের মাথার সাথে এটা লাগায় দিবেন। হ্যাঁ এখানে এইভাবে লাগাই কলের মাথার মধ্যে জাস্ট এটা এইভাবে লাগাই দিবেন। এটা হলো পিছে হ্যাঙ্গার। এই যে আরেকটু পানি নেন, আরেকটু পানি নেন, আরেকটু পানি নেন, ওকে আমরা আবার দেখাই। এই যে দেখেন গরমটা দেখছেন, দেখেন এই যে ধোঁয়া কিন্তু বের হচ্ছে, দেখেন ধোঁয়াটা যে বের হচ্ছে আপনি বুঝেই গেছেন। ওকে আচ্ছা ওকে, আমরা হচ্ছে দেখেন, আর কল অফ করে দিবেন, আবার হচ্ছে নরমাল পানি। যখন আপনার হচ্ছে গরম পানি দরকার, মানে অনেকের বাসায় কিন্তু আসলে গিজার লাগানোর হচ্ছে জায়গা থাকে না, বড় গিজার লাগান, বড় গিজার লাগাইতে আপনি যে খরচটা হয়, আপনি দেখা যায় অনেক খরচ পড়ে যায় বড় গিজারে। আর ওই গিজারে আপনি একটা গিজার কিনতে পারবেন। আর গিজার কিন্তু দেখা যাচ্ছে অনেকের বাসায় লাগানোর জায়গা থাকে না, আর গিজারে কিন্তু পানি গরম হতে আপনার 8 থেকে 10 মিনিট বা 20 মিনিট সময় লাগে। এগুলা সঙ্গে সঙ্গে গরম পাবেন। এটা জাস্ট আপনারা হচ্ছে অন করবেন, সাথে সাথে গরম পানি পাবেন। লাগানোটাও একবার ইজি। এই যে দেখেন গরম পানি বের হচ্ছে। আমরা যেটা বলছিলাম, কলের জায়গায়, আপনার নরমাল কলের জায়গায় এটা হচ্ছে মাথায় লাগিয়ে দিবেন, লাগানো একবার ইজি। আচ্ছা আমরা আবারও বলছি, এই হচ্ছে প্রোডাক্টটা। হ্যাঁ প্রোডাক্ট হলো এই যে এভাবে লাগা দিবেন কলের সাথে। আচ্ছা এই যে বক্সটা আমি দেখা দিই, একটা বক্সটা একটু দেখাই। এটা হলো বক্সটা হলো এই যে এটা। আচ্ছা এটা আইকন কোম্পানি। আচ্ছা এটা হচ্ছে আইকন কোম্পানি, ইন্ডিয়ান। এগুলা কিন্তু লোকাল না, ইন্ডিয়ান। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? হ্যাঁ অবশ্যই, এগুলা কোন কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, ইনস্ট্যান্ট। আমরা এগুলাতে ওয়ারেন্টি গ্যারান্টি দেই। কতদিনের ওয়ারেন্টি? 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। বিশেষ করে দেখেন অনেকেই হচ্ছে সকালবেলা নামাজ পড়তে ওঠেন, এটা কিন্তু রিস্ক ফ্রি। আপনারা হচ্ছে একটা বাচ্চাকে দেখাই দিল, কিন্তু সে চালাতে পারবে, কোনো ধরনের রিস্ক নাই, একবারে রিস্ক ফ্রি। আপনার হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা হচ্ছে গরম পানির কল, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এগুলা যে নরমালি এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, একবার নিবেন টাকার ওয়ারেন্টি। কিন্তু এগুলা নিবেন আপনি ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, নষ্ট হবে না। এগুলাতে আপনারা, কারণ এটা হলো জগ সিস্টেম, ভিতরে পানি থাকবে। আপনি যদি ভুলবশত ইলেকট্রিক লাইন নাও দেন, তারপর নষ্ট হবে, কোনো সমস্যা নাই। ওকে আমরা আবার বলছি, সাথে সাথে পানি গরম করার কল দেখাচ্ছি আমরা। এই শীতে যারা নিতে চান, আপনারা জাস্ট হচ্ছে সুইচ দিবেন, এই যে কারেন্টের লাইন থাকবে, লাইনটা লাগাই দিবেন। আবার একটু ছাড়েন ভাই, আমরা একটু দেখাই। ওকে এই যে ভাই আরেকটা নেন, গরম পানি নেন। এই যে দেখেন সাথে সাথে দিবেন গরম পানি, সাথে সাথে। তো সেক্ষেত্রে যারা গোসল করতে পারবেন, কিন্তু আপনি গোসল করার জন্য আপনার কিছু লাগবে না, মানে এটা গোসল করা, আপনার রান্না করা, এটা পোর্টেবল। ধরেন আপনি বাড়িতে যাচ্ছেন, একটা সাথে করে নিয়ে চলে যাবেন, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। এটার সাথে ওয়ারেন্টি থাকবে হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। এই কলটার দাম কত থাকবে? এটা কলটার দাম এগুলা যদি বলি মার্কেট প্রাইস আপনি 3300 টাকা হবে। আচ্ছা আচ্ছা, এটা রাখবো মাত্র 2800 টাকা। একবারে ফিক্স কত রাখবেন? এটাই ভাই, একবারে 2800 টাকা। এটা কিন্তু 7 দিনের অফারের জন্য। আচ্ছা 7 দিন অফার থাকবে। এগুলা নতুন বছর আসছে, তার জন্য দিতাছে। এগুলা ওয়ারেন্টি সহ থাকবে, ওয়ারেন্টি সহ। ওয়ারেন্টি ছাড়া, ওয়ারেন্টি ছাড়া এগুলা আছে, এগুলা কম পাবেন। কিন্তু ভাই এগুলা যদি কেউ কমে নিতে চান, ওয়ারেন্টি ছাড়া এগুলো আছে, কম পাবেন। বাট ওয়ারেন্টি সহ নিলে আমরা বলবো যে এটাই নেন ভাই। এটা 1 বছরের ওয়ারেন্টি সহ, প্রাইস মাত্র 2800 টাকা। 2800 টাকা। আচ্ছা 2800 টাকা। আচ্ছা ভাই শীতে তো অনেক শীত, রুম হিটার আছে আপনাদের কাছে? আছে ভাই, আপনি শীতে কাপাকাপি দিন শেষ, এখন আসলাম নিয়ে আসলাম নোভা রুম হিটার, ভরপুর কালেকশন আছে। যারা এই শীতে রুম হিটার নিতে যাচ্ছেন, একটা মডেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা,
প্রায় 11টা মডেলের রুম হিটার কিন্তু এখানে আছে, যারা নিতে চান সবই আছে আপনি। আচ্ছা আচ্ছা ওকে, তো চালায় দেখা দিব আপনি। শীতে ঘরে কাঁপাকাঁপি দিন শেষ ভাই, কাঁপাকাঁপি বাইরে যায় আপনি যে ঠান্ডা এমনি কাঁপে, তো ঘরে ছাড়লে আর কোনো কাঁপাকাঁপি লাগবে না। ওকে, তো সেক্ষেত্রে যারা আপনার ওয়াট আছে কিন্তু 1000 ওয়াট চালাতে পারবেন, 2000 ওয়াট চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গরমের সময় ইউজ করতে পারবেন, ফ্যান আছে। আচ্ছা নরমাল, আমরা একটু চালায় দেখেন, চালায় দেখাতে আপনি। আচ্ছা এই যে একটা কিন্তু রুম মুভিং করবে, আমি ইলেকট্রিক লাইনটা দেই। আচ্ছা একটু কারেন্টের লাইন দিয়ে একটা রুম হিটার চালায় দেখাই, যারা আসলে এই শীতে রুম হিটার নিতে চান প্রচন্ড শীতে। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আগে হচ্ছে আমরা হচ্ছে হিট দিলাম, লাইনটা দিছি, এটা হলো টেম্পারেচার। আচ্ছা টেম্পারেচার এখন কিন্তু আপনি 2000 ওয়াটটা চলতেছে। আচ্ছা 1000 ওয়াট, এই যে এখানে 1000 ওয়াট 2000 ওয়াট। আর এটা চাইলে শুধু ফ্যান। ওরে ভাই হিট শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আপনি আবার এটা হলো ফ্যান আর এটা হলো 2000 ওয়াটটা। আর এটা কিন্তু মুভ করবে, এই যে এটা কিন্তু হচ্ছে ডানে বাই মুভ করে কিন্তু আপনার হচ্ছে এটা দেখা যাচ্ছে বাতাস দিলে মুভিংটা করবে আর কি। আচ্ছা এই 5-10 মিনিটে আপনি রুম একবার কভার করে দিতে পারবে, কভার করে ফেলবে, কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমরা যেটা বলছিলাম, আজকে যারা সাথে একটু ভাই সাথে পানি গরম করার এই কল নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা। আর যারা রুম হিটার নিতে চান, ওকে, তো সেক্ষেত্রে ওকে শুধু একটা সাইজ আছে, আবার এই একটা মিডিয়াম সাইজ আছে। আচ্ছা মিডিয়াম সাইজ আছে, মিডিয়াম সাইজ, আর একটা হলো বড় সাইজ। আচ্ছা সবই কিন্তু মুভিং করবে এইগুলা। আচ্ছা এই রুম হিটারটা 1000 ওয়াট 2000 ওয়াট আপনারা দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন, উইথ ফ্যানও আছে। এটা কিন্তু ঘুরে চারিপাশে ঘুরে এটা আপনার কত স্কয়ার ফিট কভার করবে ভাই? এরকম একটা রুম আপনি কভার দিতে পারবেন। রুম একটা দেখা যাচ্ছে একটা রুম ইজিলি আপনারা কভার দিতে পারবেন। এটার দাম কত রুম হিটার? এগুলার দাম হলো আপনি 2500 টাকা। যেটা আপনি এটা নেবেন, এটা হলো 2500 টাকা। আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? হ্যাঁ, এগুলা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। 1 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা যারা নিতে চান, আমরা আবারো বলছি, আমরা আজকে রয়েছি মা বাবা এন্টারপ্রাইজ। আপনারা চাইলে সরাসরি তাদের শপে এসে দেখে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশেই তারা হোম ডেলিভারি দেয়, আপনারা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। আচ্ছা রুম হিটার তো আমরা এখানে একটা মডেল দেখলাম, এটার প্রাইস বলেছে মাত্র 2500 টাকা। এটা হলো আপনার এই যে বক্সটা হলো যেটা, এটা একটু অফ করে দেন ভাই, ওকে, গরমে থাকা যাচ্ছে না, হেভি, এটা সেই হিট কিন্তু দেখা যায় যারা সামনে আছে, টেম্পারেচারও আছে, আপনি কমানো বাড়াইতেও পারবেন, বেশি হিট হলে আপনি কমায় দিবেন। আচ্ছা তো এটা আপনারা দেখতে পারেন, এটার প্রাইস মাত্র 2500 টাকা। আরেকটা আছে এই যে মিডিয়াম, এটা একটু চালায় দেখা দেই, নালে তো বুঝবে না কাস্টমার। আচ্ছা এটা আমরা একটু চালায় দেখাই, আপনি সামনে আসলে বুঝতে পারেন যে এটা কত হিট। আচ্ছা আপনি এগুলো সবই 2000 ওয়াট, এগুলো সবই 1000 ওয়াটের ইউজ করতে পারবেন। আচ্ছা আপনি এটা মুভিং আছে। আচ্ছা ওকে, এই যে এটা কিন্তু এখন চলতেছে, কিন্তু এই যে 2000 ওয়াট দিলাম। আচ্ছা ওকে, আর এটা টেম্পারেচার কমানো বাড়ানো। আচ্ছা এটা আপনারা দেখতে পারেন। তো সেক্ষেত্রে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে এই যে দেখেন টেম্পারেচারটা দেখতেছেন সাইফুল ভাই, কত গরম হিট। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। আর এটা আপনি গরমের সময় আপনি ফ্যান ইউজ করতে পারবেন, ঠান্ডা বাতাস দিব এটা। আচ্ছা এই রুম হিটারটাও আপনারা দেখতে পারেন, যারা শীতে রুম হিটার নিতে চান, এটার প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে 3800 টাকা। 3800 টাকা। আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা। যারা রুম হিটার নিতে চান 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা ওকে, তো এই পাশে আরেকটা মডেল বিগ সাইজের। আচ্ছা ওকে, তো আমরা এই পাশে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3800 টাকা। আচ্ছা এই রুম হিটারটা আপনারা দেখতে পারেন। তো একবার বড় আছে, যে বড়টাও দেখা দিব আপনি। আচ্ছা এই চালায় দেখা দিব। আচ্ছা এটা তো আমরা মোটামুটি দেখালাম। আর এগুলোর ভিতরে হচ্ছে হিটারটা কিসের ভাই? এটা হলো সিরামিক কয়েল থাকবে এগুলা, উন্নত মানের যে কয়েল। নোভা কিন্তু একটা ব্র্যান্ডের মাল। এগুলা নোভা কিন্তু একটা ব্র্যান্ডের মাল, 2000 ওয়াট থাকবে, আপনি ইউজ করতে পারবেন মন মতো। দেখেন যারা শীতের রুম হিটার নিতে চাচ্ছেন, খুবই হিট কিন্তু হবে, এটার প্রাইস কত পড়বে হচ্ছে মাত্র 3800 টাকা। আর এই পাশে বড় যেটা আছে ভাই, বড় আরেকটা দেখছি। হ্যাঁ বড়, এটা একটু চালায় দেখা দিই। আচ্ছা ওকে, বড়টাও আমরা একটু দেখাই। আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই, যারা রুম হিটার নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ দেওয়া যাবে। ওকে, টিনের ঘরে কাজ করবে, সমস্যা নেই ভাইয়া, টিনের ঘরে আপনার কারেন্ট থাকলে কাজ করবে, সমস্যা নাই। আচ্ছা যারা নিতে চান এগুলো ইউজ করবেন 3 মাস 4 মাস, এরপরে রেখে দিবেন, আবার সামনে বছর। এটা কিন্তু অনেক বড় দেখেন। আচ্ছা এটা আমরা, আচ্ছা এটা টাওয়ার ফ্যান এই যে। ওকে আচ্ছা, তো দেখেন এটাও কিন্তু আপনার ডানে বায়ে ঘুরে বাতাস করবে, এগুলো সবই মুভিং করবে, খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাই? এটা প্রাইস পড়বে 4800 টাকা। 4800 নিলে আপনি পুরো একবার বড়টা, কমে চাইলে আপনি 2500 টাকা এটা নিতে পারেন। 2500 টাকার মধ্যে একবার ছোট আছে, হিট হেভি আসে সেই। আচ্ছা এই অফারটা কয়দিন থাকবে ভাই? এটা শুধুমাত্র থাকবে 7 দিন ভাই, 7 দিন পরে কিন্তু এগুলা দাম বাড়বে। আচ্ছা 7 দিনের অফার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন, যারা সাথে
পানি গরম করার কল নিতে হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে আর কি আমরা অফার দিতেছি যে আপনি নতুন বছর আছে সবাই ইউজ করুক, একটা কম দামি ভালো জিনিস ইউজ করুক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, আমরা আবারও বলছি এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4800। 4800। আর এটা তো আমরা দেখাইছি, এটা 3800। আমরা আবার একটু কলটা দেখাই, আবার একটু পানি গরম পানির কলটা দেখাই। আচ্ছা, ওইটা একটু অফ করে দিবেন, অনেক গরম। আচ্ছা ওকে, এই যে দেখেন এটা হচ্ছে জাস্ট ধোঁয়াটা যে বের হচ্ছে দেখেন আপনি, এখন ধোঁয়াটা দেখা উপরে উপরে রাখেন ধোঁয়া, দেখেন এই যে দেখেন কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। ওকে, তো একটু ধরে রাখুন না ভাই, এত গরম এত গরম, অফ করে দেন ভাই। দেখেন সাথে সাথে গরম পানি ধোঁয়াটা যে বের হচ্ছে কল দেখেন। তো এটা হচ্ছে একবার ইজি, আপনার বাসায় যে কলটা থাকবে কলটার জায়গায় কিন্তু এটা সেট হবে, সেট করে দিবেন। 1 বছরের ওয়ারেন্টি সহ এই কলের দাম হচ্ছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? 2800 টাকা ভাই। 2800 টাকা। 2800 টাকা। আচ্ছা, 2800 টাকা হলে আপনারা গরম পানির কলগুলো নিতে পারবেন। বক্সটা আমি আবার দেখা দিই, এটা হলো এই যে বক্সটা, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া লেখা আছে এই যে দেখেন। ওকে, মেড ইন ইন্ডিয়া হবে, লোকাল না, চাইনিজ। এটা বাজারে লোকালও পাওয়া যায়, আপনারা 2200 টাকা এর মধ্যে পাবেন। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। তো অবশ্যই আপনারা আইকন ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া দেখে নেবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা এই গরম পানির কল নিতে চান, আপনারা দেখেন রান্নাঘরে ইউজ করতে পারবেন। আপনার এটা যেহেতু পোর্টেবল, আপনার যে কোনো রুমে নিয়ে কিন্তু আপনারা আপনি ইউজ করতে পারবেন। এই যে আপনার নরমাল কলের সাথে এইরকম ক্লাম কি দেওয়া থাকবে সাথে? হ্যাঁ, ক্লাম থাকবে না এগুলোর সাথে, আপনি এটা আমরা লাগায় দেখাই। এই পাইপটা যা আছে ফিটিং করার হ্যাঙ্গারও থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে কি কি থাকবে আমি দেখাই দিই। আচ্ছা, আমরা আবার একটু দেখাই। এই যে আমি একটা মালের সাথে দেখা দিই আপনি। ওকে, একটা কল নেবেন, আমরা আবারো দেখাই দিই। এই কল ফিটিং করে আপনি নিজেই করতে পারবেন, কোনো মিস্ত্রিও লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট এরকম পাইপ দেওয়া থাকবে, পাইপটা ঢুকাইবেন। আচ্ছা, সাথে এইভাবে দিবেন, এভাবে ঢুকায়া আচ্ছা কলের ট্যাপের সাথে এটা লাগা দিবেন, কলের সাথে কলের মাথায় এটা লাগা দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে ফার্স্টে পানির লাইনটা ছাড়বেন, তারপর ইলেকট্রিক লাইন দিবেন। আগে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন। ওকে, এটা কি 3 প্লাগ ভাইয়া না 2 প্লাগ হবে? 2 প্লাগ আপনি কাইটা করতে হবে, আচ্ছা, এটা 3 পিনের দেওয়া থাকে। তো যারা নিতে চান করলে কাইটা আপনি লাগাইতে আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকা। আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে? জি ভাই, আমাদের সিস্টেম তো এরকমই, আপনি 500 1000 কনফার্ম একটা পেমেন্ট করবেন, বাকিটা আপনি ওখানে যাওয়ার পরে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। কলটা অফ করে দেন ভাই, অলরেডি গরম পানি কিন্তু বের হওয়া শুরু হয়েছে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি, এই গরম পানির কল নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে মা বাবা এন্টারপ্রাইজ। এখানে নাম্বার দেখছেন, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01732407756, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে তো বলে যে ভাই আমার বাড়িতে তো বাবা মা থাকে, বয়স্ক বাবা মা থাকে, একটা তো তারা কি এটা চালাতে পারবে একবার ইজি। একটা ইনস্ট্যান্ট গিজার, একটা রুম হিটার নিয়ে দিতে পারেন, তারা অনেক খুশি হবে। কারণ এগুলো আপনার লাগবেই। সঙ্গে সঙ্গে আপনি চা করতে পারবেন, চুলা যেতে হবে না, ঘুম থেকে উঠেই চা খাইতে পারবেন। মানে আপনারা সকালবেলা উঠেই চা করতে পারবেন। গরম পানি সকালবেলা লাগে, অনেকে গোসল করতে পারেন না ঠান্ডার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা রুম হিটার ছাইড়া দিবেন, একবারে ফুল গরম হয়ে যাবে আপনার। আচ্ছা, রুম হিটারের প্রাইসটা আমরা আবারও বলি দিই। ছোটটার প্রাইস মাত্র 2500 টাকা। আচ্ছা, এরপর মাঝারি যেটা ওটা 3800 টাকা। 3800 টাকা। এই পাশে আরেকটা মডেল দিচ্ছে, এটার প্রাইস পড়বে আপনার। আচ্ছা, ওকে। এটা যারা নিতে চান, এটা 2500 টাকা। 2500 টাকা। এটা 2500 টাকা। এই পাশে রুম হিটার এটাও আছে 2500 টাকা। এই পাশে যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে ভাই কত? এই পাশে মাঝারি টাওয়ার যেটা 3800 টাকা। 3800 টাকা। বড়টার প্রাইস পড়বে হচ্ছে 4800 টাকা। তাছাড়া যদি আপনি এরকম গিজার কেউ চায় ইনস্ট্যান্ট, এগুলা আছে কমের ভিতরে। হ্যাঁ, কমের মধ্যে, এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। আচ্ছা, এগুলোর দাম কত? এগুলার দাম একবারে কম আছে। কত ভাই? 2000 টাকা। 2000 টাকা। আচ্ছা, কমে চাইলে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া এগুলো 2000 টাকায় হবে। 2000 কেউ চাইলে নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি সহ চাইলে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ভাই আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে? আমাদের দোকান হলো আপনি একবার ইজি, বিশ্বাস বিল্ড আছে, আপনি নিচতলা 93 দোকান, মা বাবা এন্টারপ্রাইজ। তো আমরা আবারও বলছি, কেউ যদি রুম হিটার আর কল একসাথে নেয়, তাদের জন্য কোনো অফার আছে কিনা? হ্যাঁ, অফার হলে আপনি যতটুকু আমরা ফোন দিবেন, আমরা যতটুকু পারবো আপনি 200 টাকা আপনি কম রাখবো। আচ্ছা, দুইটা একসাথে নিলে আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। যে কোনো একটা রুম হিটার এবং হচ্ছে একটা পানির কল একসাথে 7 দিনের জন্য। আপনি 7 দিনের জন্য। আগে ফার্স্টে যে অর্ডার করব তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা আগে সবচেয়ে আগে অর্ডার করবে, ফার্স্টে যে অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, যে আগে অর্ডার করবে তাদের জন্য কিন্তু ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। আমরা আবার বলছি, প্রথম যে অর্ডার করবে, হ্যাঁ, ফার্স্ট কাস্টমার। তো আমরা পানির কলগুলো নিলে এটা ওয়ারেন্টি সহটা আপনারা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা। অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন। আর নাম্বারটা একটু খেয়াল করবেন ভাইয়া, অনেকে তো বিদেশে থাকে, যে ভাই আমার বাড়িতে পাঠানো যাবে? হ্যাঁ, আপনি ফোন দিলে, আপনি বিকাশে কনফার্ম পেমেন্ট করে দিলে মাল পাঠিয়ে দিতে পারবে। আমাদের বেশিরভাগ কাস্টমারই প্রবাসী। আগে কি 500 দিলেই হবে? 500 দিলেই হবে। আচ্ছা, এখানে নাম্বার দেওয়া আছে 3টা নাম্বার, মা বাবা এন্টারপ্রাইজ। আর কেউ যদি সরাসরি দোকানে আসতে চান, নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের, এটা হচ্ছে নিচতলায় 93 নাম্বার দোকান। ওকে,
তো সেক্ষেত্রে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এছাড়া কেউ যদি পাশাপাশি গিজার নিতে চায়, হ্যাঁ বড় গিজারও আছে, বড় গিজারও আছে আপনার 30 লিটার 45 যোগাযোগ মাধ্যমে ইমোতে আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিলেই হবে। আচ্ছা আচ্ছা 30 লিটার 45 আছে, 45 আছে, 67 আছে, আচ্ছা আচ্ছা 50 আছে, এরকম আপনি ফোন দিলেই দেখা দিতে পারবে। আচ্ছা আমরা আবারও একটু বলি, যারা এই পানির কলগুলো নিতে যাচ্ছেন, কলগুলো থাকবে হচ্ছে এই যে বক্সগুলো হচ্ছে এখানে, বক্স হলো এই যে এগুলা, এই যে দেখেন। আচ্ছা এই যে বক্স আছে, কিভাবে ফিটিং করব আমরা একটু দেখাই দিই। বক্সের ভিতরে এরকম একটা কল থাকবে, একটা পাইপ থাকবে, এটা পাইপ, আর কি থাকবে, আর এটা হলো আপনি হ্যাঙ্গার থাকবে পিছে ঝুলানোর জন্য, এই যে এটা ঝুলানোর জন্য। আচ্ছা আচ্ছা ওকে। তো জাস্ট হচ্ছে এটা হচ্ছে আপনার পানির কলের জায়গায়, কল খুলতে হবে না, কল খুলতে হবে না, এটা পানির কলের জায়গায় লাগাবেন আর এটা সাইডে রাখবেন। এগুলা কিন্তু আবার খুইলাও রাখতে পারবেন, এই যে এই যে এগুলো হ্যাঙ্গার থাকবে, এরকম খুইলা রাখতে পারবেন, হ্যাঙ্গার থাকবে এইভাবে। আচ্ছা ওকে ভাইয়া, আমি দুইটা নিতে চাই। ভাইয়া নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করেন, আগে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা দিতে পারবেন। তো যারা সাথে সাথে পানি গরম করার এই কলগুলো নিতে যাচ্ছেন আপনারা নিতে পারবেন, কিন্তু খুবই মাত্র 2800 টাকা। 2800 টাকা, আচ্ছা মাত্র 2800 টাকা, 2800 টাকা হলে পানির কল। আর আপনারা যারা রুম হিটার নিতে চাচ্ছেন 2500 টাকা হচ্ছে সর্বনিম্ন রুম হিটার, 2500 টাকা এটা, অথবা আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তো যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আবার একটু দেখাই দিই ভাই, পানি গরম, এই যে দেখেন এটা হচ্ছে জাস্ট কলের জায়গায় আমরা ফিটিং করছি। আচ্ছা দেখেন ধোঁয়াটা যে আসছে। আচ্ছা আচ্ছা ওকে, আবার একটু টি ব্যাগ নেন, আমরা দেখাই দিই যে সাথে সাথে গরম পানি। হ্যাঁ এর সাথে সাথে দেখা। ওকে ওকে ওকে, আপনার গরম হয়ে গেছে ভাই, অফ করে দেন। হ্যাঁ এই যে দেখেন, আপনার এটা দিয়ে যে আপনারা চাও খেতে পারবেন। ওকে ওকে, একটা দেন, টান দিয়ে একটা নেন। ওকে, তো সেক্ষেত্রে দেখেন, তো দেখেন এটা যে সাথে সাথে কিন্তু আপনার গরম পানি চলে আসবে। ওকে আচ্ছা, তো যারা নিতে চান আমরা আবারও বলছি আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে মা বাবা এন্টারপ্রাইজ। মা বাবা এন্টারপ্রাইজে আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আর কুরিয়ারে নেওয়ার অপশন আছে। ভাই কুরিয়ার নিতে গেলে আগে কত টাকা দিতে হবে? 500 1000 কনফার্ম করলেই হবে। আচ্ছা 500 থেকে 1000 টাকা দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন মা বাবা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন।